সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি সেকেন্ড ইয়ার বা ফাইনাল ইয়ার যেটি রয়েছে দ্বাদশ শ্রেণীর ইংরেজি 2 বিষয়ে শর্ট সিলেবাস অনুসারে গ্রামাটিক্যাল যে অংশটি রয়েছে, ইউজেস অফ সেন্টেন্স কানেক্টরস অথবা লিঙ্কার্স, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিগত সালের যেগুলো এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করব এবং এই ইউজ অফ সেন্টেন্স কানেক্টরস কিভাবে আপনারা বই থেকে পড়বেন এবং পরীক্ষাতে ভালো রেজাল্ট করবেন তারও একটি দিক নির্দেশনা কিন্তু আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের বা ফাইনাল ইয়ারের 2023 সালের শর্ট সিলেবাস সমাধান এবং সুপার সাজেশন পেতে চান, তারা এই 7টি বিষয়ের শর্ট সিলেবাস সমাধান এবং সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 310 টাকায়। তো আপনারা যারা এই 7টি বিষয়ের সুপার সাজেশন এবং শর্ট সিলেবাস সমাধান পেতে চান, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু সুপার সাজেশন এবং সেই সাথে শর্ট সিলেবাস সমাধানগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই এসএমএস করবেন। তো এখন আমরা সরাসরি চলে যাব আমাদের আজকের যে ভিডিওটি সেই ভিডিওটির মূল পর্বে। তার আগে আরেকটি কথা বলে নিই, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমাদের এই ভিডিওটি এইচএসসি বিএমটি ফেসবুক পেজে দেখছেন, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। তো এখন আমরা মূল পর্বে যাব। তো এটি কিন্তু 2017 সালে এই প্রশ্নটি এসেছিল, আমরা সেটি একটু দেখে নেই। ফিল ইন দ্য গ্যাপস ইউজিং দ্য গিভেন কানেক্টরস অথবা লিঙ্কার্স, অর্থাৎ এখানে কিছু শব্দ থাকবে, এই শব্দ দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তো এইভাবে কিন্তু পরীক্ষাতে আসবে। তো তার আগে আমি আপনাদের বলে নিই, সেন্টেন্স কানেক্টরস এবং লিঙ্কার্স যেগুলো রয়েছে এগুলোতে ভালো করতে হলে অবশ্যই আপনাকে মূল বইয়ের যে রুলসগুলো রয়েছে সেন্টেন্স কানেক্টরস এবং লিঙ্কার্সের, সেগুলো কিন্তু অবশ্যই মূল বই থেকে সেই রুলসগুলো আপনাকে ভালোভাবে পড়তে হবে এবং এখানে যেগুলো রয়েছে সেগুলোর বাংলা অর্থ যদি আপনি জানেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই পরীক্ষাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন এই সেন্টেন্স কানেক্টর এবং লিঙ্কার্সে। তো আমরা দেখে নিই 2017 সালে কি এসেছিল। প্রথমে ড্যাশ ইজ এ গ্রেট সিন টু টেল এ লাই, অর্থাৎ মিথ্যা বলা মহাপাপ, তাহলে এটি হবে ইট ইজ এ গ্রেট সিন টু টেল এ লাই, অর্থাৎ মিথ্যা বলা এটি একটি মহাপাপ। হি ক্যান নট বাই অ্যান ইলেকট্রিক ফ্যান লেট অ্যালোন অ্যান এয়ার কন্ডিশনার, এটি লেট অ্যালোন ব্যবহার হবে বি নাম্বারে। আপনারা পরীক্ষার হলে অ্যান্সারগুলো এভাবে লিখে দিবেন। আর সি নাম্বারটি আমরা দেখব, হার মাদার ইজ সিক, তার মা অসুস্থ, শি নিডস টু গো, তার যাওয়া দরকার, হোম ড্যাশ পসিবল, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ পসিবল, অর্থাৎ যত দ্রুত সম্ভব তার বাড়ি যাওয়া দরকার, কেননা তার মা অসুস্থ। হি ডাজ নট নো দ্য ম্যাটার, অর্থাৎ সে এই ব্যাপারটি বা এই বিষয়টি জানে না। হি স্পিক্স, অর্থাৎ সে বলল এখানে অ্যাজ ইফ, মানে যেন হি নো দ্য ম্যাটার, অর্থাৎ সে এই ব্যাপারটি জানে না কিন্তু সে এমনভাবে বলল যে এই ব্যাপারটি সে জানে। স্টাডি সিরিয়াসলি, আমরা এই নাম্বারটি দেখব। স্টাডি সিরিয়াসলি হোয়াট ইফ ইউ ফেল ইন দ্য এক্সাম। এফ নাম্বার, প্রথমে ড্যাশ রয়েছে, লিভড এ ইয়ং ব্যাচেলর ইন দ্য সিটি অফ বাগদাদ, তাহলে আমরা এটি দিব, দেয়ার লিভড এ ইয়ং ব্যাচেলর ইন দ্য সিটি অফ বাগদাদ। জি নাম্বার, তাজউদ্দিন আহমেদ ওয়াজ দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ। হি ওয়াজ বর্ন, এখানে ব্যবহৃত হবে ওয়াজ বর্ন, তিনি জন্মগ্রহণ করেছিলেন ইন 1925, অর্থাৎ তিনি 1925 সালে জন্মগ্রহণ করেছিলেন। সর্বশেষ যেটি রয়েছে, ইউ ড্যাশ ওয়ার্ক হার্ড, ইউ হ্যাভ টু মানে অর্থাৎ অর্থ হচ্ছে তোমার উচিত, ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড টু কাট এ গুড ফিগার ইন দ্য এক্সাম, অর্থাৎ তোমাকে পরীক্ষাতে ভালো করতে হলে তোমার উচিত বা তোমার দরকার কঠোর পরিশ্রম করা। ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড টু কাট এ গুড ফিগার ইন দ্য এক্সাম।
তো এইভাবে কিন্তু এগুলো আসবেন, তাই অবশ্যই আপনারা এই রুলসগুলো কিন্তু পরীক্ষাতে ভালোভাবে আপনারা পড়বেন। তো আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আমরা কিন্তু আমাদের সুপার সাজেশনে ইংরেজি বিষয়টি কিন্তু রাখিনি, কেননা ইংরেজি বিষয়ের সিন, আনসিন এবং গ্রামাটিক্যাল এগুলো কিন্তু কোনো সুপার সাজেশন থেকে হুবহু আসবে না, এগুলো আসবে নিয়মের মধ্যে। তাই অবশ্যই আপনারা ইংরেজিতে ভালো করতে হলে অবশ্যই আপনারা মূল বই থেকে কিন্তু রুলস এবং বাংলা অর্থ সহ কিন্তু প্রতিটি বিষয় আপনারা শর্ট সিলেবাস অনুসারে কিন্তু পড়বেন। তো এরপরে পরবর্তীতে আমরা যাব, আর ভিডিওটি একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন। ফিল ইন দ্য গ্যাপস ইউজিং গিভেন কানেক্টরস অথবা লিঙ্কার্স 2018 সালে যেটি এসেছিল সেটি আমরা দেখব। লেট হিম ডু হোয়াট এভার দে লাইক, উই ইট আমরা খাই, সো দ্যাট মানে যাতে আমরা উই মে লিভ যাতে আমরা বাঁচতে পারি। আই ডু নট লাইক হিম as he is a wicked boy, he wanted to know when I will come, সে অর্থাৎ সে জানতে চেয়েছিল কখন আমি আসব। It was a letter since I saw the man, no sooner had we reached the station, এখানে হবে then the train left, dash you apologize, I would not forgive him, অর্থাৎ জি নাম্বার হবে unless you apologize I would not forgive you, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ভুল স্বীকার না করবে আমি তোমাকে ক্ষমা করব না। স্টে হিয়ার আনটিল দে ডু নট কাম, অর্থাৎ এখানে অবস্থান করো যতক্ষণ না পর্যন্ত দে ডু নট কাম তারা ফিরে না আসে। এরপর আমরা আরেকটি দেখব, এটি কিন্তু 2019 সালে এসেছিল, সেটি আমরা একটু দেখে নিই। মিস্টার জামাল ক্যানট বাই এ মোবাইল ফোন লেট অ্যালন কম্পিউটার, হিজ ফাদার ইজ সিক, হি নিডস টু গো হোম অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো এই প্রশ্নটি একটু আপনারা লক্ষ্য করবেন, এই প্রশ্নটির মতোই কিন্তু 2017 সালে একটি প্রশ্ন এসেছিল, হিজ ফাদার ইজ সিক, শি নিডস টু গো হোম অ্যাজ সুন অ্যাজ পসিবল। এখানে ফাদারের কথা বলা হয়েছে এবং এখানে কিন্তু মাদারের কথা বলা হয়েছে এবং এখানে কিন্তু ফাদারের কথা বলা হয়েছে এবং সমস্ত বিষয়গুলো কিন্তু অপরিবর্তিত রয়েছে এটি ছাড়া। হি বিলিভস অ্যাজ ইফ হি ওয়ার ম্যাড, হি বিহেভস, দুঃখিত, হি বিহেভস অ্যাজ ইফ যেন হি ওয়ার ম্যাড, অর্থাৎ তার ব্যবহার এমন যে সে একজন পাগল। আই উড রাদার ডাই দ্যান বেগ, ড্যাশ লিভড এ ফেমাস কিং ইন স্কটল্যান্ড, দেয়ার এখানে হবে দেয়ার লিভড এ ফেমাস কিং ইন স্কটল্যান্ড, অর্থাৎ স্কটল্যান্ডে একজন জনপ্রিয় রাজা বাস করতেন। তাজউদ্দিন আহমেদ ওয়াজ এ গ্রেট লিডার, হি ড্যাশ ইন 1925, অর্থাৎ হি ওয়াজ বর্ন, এটি কিন্তু আমরা আগেও পড়েছি, এটি 2017 সালে কিন্তু এসেছিল। তো এই প্রশ্নটি কিন্তু রিপিট হয়েছে। ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড টু সাকসেস ইন লাইফ, ড্যাশ ইজ এ ম্যাটার অফ গ্রেট জয়, ইট ইজ এ ম্যাটার অফ গ্রেট জয় দ্যাট উই হ্যাভ ওন দ্য ম্যাচ। তো আমরা কিন্তু এখানে তিনটি বোর্ডের কিন্তু 3টি সালের কিন্তু সেন্টেন্স কানেক্টর এবং লিঙ্কার্স কিন্তু আলোচনা করলাম আজকের এই ভিডিওতে। তো পরবর্তী ভিডিওগুলোতে আমরা অন্যান্য বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, এবং পার্ট সি অংশ থেকে কিছু কারিকুলাম ভিটা এবং রাইটিং শর্ট কম্পোজিশন কিছু কমন উপযোগী সেগুলো কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন, এবং ভিডিওটি যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর যারা সুপার সাজেশন পেতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে, আপনারা কল দিবেন না, মেসেজ দিয়ে কিন্তু এই 7টি বিষয়ের সুপার সাজেশন 310 টাকার বিনিময়ে কিন্তু সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।